গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমাদের ফ্যামিলিটা আমাদের চ্যানেলটা অলমোস্ট 6 থেকে 7 মাস হতেই চললো। সো তোমরা একটু যারা পুরনো ভিডিওগুলো দেখেছো তারা জানবে যে অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে একটা আইল্যান্ডের ভিডিও আছে। আমরা আগেও একটা রাইড করেছিলাম পিয়ালি আইল্যান্ডে, বাট আমাদের আজকের রাইডটা কিন্তু হেনরি আইল্যান্ডে। গুগল মাতার বক্তব্য এখান থেকে আজকের আমাদের ডেস্টিনেশন আর 140 কিলোমিটার। সো চলো ফ্রেন্ডস, আমরা কিছুটা পথ অতিক্রম করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ততক্ষণ তোমরা আমাদের কলকাতা শহরতলির উপরে মোটো ব্লগটা এনজয় করতে লাগো। এখন জাস্ট সকাল 8টা বাজে, বাট রাস্তায় কিন্তু ভালোই ট্রাফিক আছে। সামনের দিকটা আছে বলে অতটাও ট্রাফিকটা বোঝা যাচ্ছে না। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার উপরে সব থেকে বাজে রোডে। সত্যি কথা বলতে পার্টিকুলার এই রোডটার নাম আমি জানি না, বাট এটা কিন্তু সাউথে কানেক্ট করার যে রোডটা, কলকাতার থেকে সাউথের সাইডে কানেক্টার যে রোডটা আছে এটা সেটাই। এই ব্রিজটার উপরে লাস্ট টাইম এসেছিলাম পিয়ালি আইল্যান্ডে যাওয়ার সময়। ব্রিজটার অবস্থা প্রচণ্ডই খারাপ ছিল। আজকে এতগুলো দিন পরে এসে এটা দেখে ভালো লাগলো যে ব্রিজটা খুবই সুন্দর করে দিয়েছে। তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে ব্রিজের কন্ডিশন খুবই ভালো। আমরা হোপফুলি 12টার মধ্যে আমাদের আজকে ডেস্টিনেশনে পৌঁছে যাব। গুগল মাতার তো তেমনটাই বক্তব্য। সাউথের কানেক্টার যে রোডটা ওটাতে একটা বড় প্রবলেম, ওখানে প্রচণ্ড পরিমাণে স্পিডটাকে মেনটেন করতে হয়। বাইক আর প্রাইভেট কারগুলোকে একটু বেশি স্পিডে চলতে দেখলেই ওখানে প্রচণ্ড পরিমাণে কেস দেওয়া হয়। সো ওখানটাতে কোনোভাবেই 40 to 50-র উপরে যাওয়া পসিবল ছিল না। এই স্পিড মেনটেনের চক্করে আমাদের রাইডের ডেস্টিনেশনে পৌঁছাতে একটু দেরি হয়। অবশ্য এটা কিন্তু একদিক থেকে ভালো, আমরা সেফলি পৌঁছাতে পারি, বাট 40 to 50টা আমার পার্সোনালি মনে হয় একটু বেশি কম। লাস্ট তোমরা যে সাউথের রোডটা দেখতে পেলে সেখান থেকে আমরা ফার্স্ট একটা রাইট টার্ন নিলাম, দেন বেশ কিছুটা এগিয়ে এসে গুগল মাতা আমাদেরকে এই রোডটাতে ফেললো। রোডটা মডারেট বলা যেতে পারে। তোমরা কিন্তু দেখতেই পেলে রোডটা কম্পারেটিভলি অনেকটাই ন্যারো, বাট যেহেতু রোডটা রুরাল এরিয়ার মধ্যে দিয়ে গেছে, ভিউটা জাস্ট রিয়েলি অসাম। যেটা আমরা ম্যাক্সিমাম ব্লগে বলে থাকি ন্যাচারাল বিউটিটা জাস্ট সেই লেভেলের, সেটা কিছুটা কিন্তু এই এরিয়াটাতে বলাই যেতে পারে। বাট এখানটার অবস্থা খুবই খারাপ। ও গড, এখান থেকে রাস্তাটা বেশ কিছুটা ভালো। রোডটায় একটাই প্রবলেম, খুব বেশি জোরে যাওয়া যাচ্ছে না, যেহেতু প্রচুর টার্নিং আছে। এই যে সামনে যেরকম একটা টার্নিং তোমরা দেখতে পাচ্ছ, ম্যাক্সিমাম টার্নিংগুলো এরকম পুরোটাই বোল্ড টার্নিং। সো খুব বেশি জোরে যাওয়া যাচ্ছে না, বাট ন্যাচারাল বিউটিটা সত্যি মারাত্মক। তোমাদেরকে যে ন্যারো রোডটার দুপাশের ন্যাচারাল বিউটিটা দেখালাম, সেটা দিয়ে বেশ কিছুটা পথ আসার পরে আমরা লেফট সাইডে একটা ব্রিজ পেলাম। ব্রিজটাকে ক্রস করার পরে আমরা এই রোডটাতে এলাম। এটা কিন্তু তুলনামূলক অনেকটাই চওড়া। এই জাস্ট আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে আবার রাইড শুরু করলাম, বাট সবটা খুব একটা বড় না হওয়ার জন্য আর রোদের টেম্পারেচারটা একটু বেশি থাকার জন্য ওখানটা ব্লক করাটা পসিবল হয়নি। এখান থেকে আমাদের আজকের গন্তব্য আর 30 কিলোমিটার অনলি। বাট এই রোডটা খুব একটা ভালো আমি বলবো না, ম্যাক্সিমামটাই তাপ্তি দেওয়া, খুব একটা যে স্মুথ যাওয়া যাচ্ছে সেরকমটা নয়। তোমরা যারা আমার রাইডার বন্ধুরা পরবর্তীকালে বকখালি বা হেনরি আইল্যান্ড বা এই রোডটা আসবে, প্লিজ একটু কেয়ারফুলি এই পার্টটা রাইড করো, কারণ এখানে খুব বেশি হলে 1 থেকে 2 কিলোমিটার অন্তর অন্তরই বাজার আছে, আর মানুষজন খুব বাজেভাবে এখানটায় কিন্তু রোডগুলো ক্রস করছে। কেউ খেয়ালই করছে না গাড়ি আসছে কি না আসছে,
নিজের মতো আপন মনে ক্রস করে যাচ্ছে, প্রচণ্ড রিস্কি রোডটা। সো প্লিজ বি কেয়ারফুল। এখানে ভিউটা আলাদাই লেভেলের। টিকিট কাউন্টারে 10 টাকা করে এন্ট্রি ফি, আর বাইকের জন্য এক্সট্রা 10 টাকার একটা স্লিপ আমরা কেটে এই জাস্ট এখানে এন্টার করলাম। পার্টিকুলার এই প্লেসটা ফিশারি প্রজেক্টের জন্যই। তোমরা রাইট সাইডে একটু খেয়াল করলে দেখতে পাবে, এটা কিন্তু আমরা মাছের ভেরি টাইপের বলতে যেটা বুঝি অনেকটাই সেই রকম। অ্যাটমসফিয়ারটা সত্যি বেশ মনোরম। এখন অলরেডি 1 PM ক্রস করে গেছে, বাট সকাল থেকে আমরা এখনো পর্যন্ত শুধুমাত্র ব্রেকফাস্টই করেছি। এখান থেকে আর মাত্র 1.5 কিলোমিটার মতো গেলেই আমরা সি বিচ পাবো। Swear I won't forget this, why do I regret this? In my mind reckless, thoughts are feeling endless. Sitting up I'm breathless, anxiety's infectious. I feel so defenseless, betrayed and embarrassed. I hate being open, I hate being broken. I feel like an ocean filled up with emotion. Anger ain't a potion, rub it on like lotion. I can feel it soaking, reopen, the scars have awoken. I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold. Cause I can't move on till I let go. I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold. Cause I can't move on till I let go. সো ফ্রেন্ডস, আমাদের আজকের এই লং রাইডটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আজকের ভিডিওটাকে আর বেশি লম্বা করলাম না, এটা পার্ট 1 হিসাবেই তোমরা দেখতে পাবে। পার্ট 2টা নেক্সট ভিডিওতে আমি দেবো, প্লিজ ডোন্ট মাইন্ড। আর হেনরি আইল্যান্ডের সি বিচটা এক্স্যাক্টলি কেমন আর ওখানে অ্যাটমসফিয়ারটা কেমন সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে আমার সেকেন্ড পার্টের যে ভিডিওটা হেনরি আইল্যান্ডের, ওটাতে একবার ভিজিট করতেই হবে। ওখানেই কিন্তু হেনরি আইল্যান্ডের আসল চমকটা লুকিয়ে আছে। আজকের ভিডিওটাকে লাইক করতে কিন্তু ভুলো না। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। টেক কেয়ার অ্যান্ড প্লিজ রাইড সেফ।